আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়ে পদের নাম সহকারী লোকোমোটিভ মাস্টার। ৫৫ নম্বর প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের ভূমি ৩০ সেন্টিমিটার, উচ্চতা ৪০ সেন্টিমিটার হলে অতিভুজ কত সেন্টিমিটার? পিথাগোরাসের উপপাদ্য দিয়ে আমরা এই কোশ্চেনটা সলভ করব। ৫৫ নম্বর, হাইপোটেনিয়াস বা অতিভুজ ইকাল টু রুট ওভার বেজ স্কয়ার প্লাস পারপেন্ডিকুলার স্কয়ার, অর্থাৎ ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। ভূমির মান দেওয়া আছে ৩০ আর লম্বর মান দেওয়া আছে ৪০, এটা ক্যালকুলেশন করলে হয় ৫০। ৫৫ নম্বরের উত্তর হবে গ ৫০, অতিভুজ ৫০। ৫৬ নম্বর প্রশ্ন, ন্যাটো কি? নর্থ আটলান্টিক ট্রেডিং অর্গানাইজেশন, এটা হলো সামরিক জোট। ৫৬ খ। ৫৭ নম্বর প্রশ্ন, বাগাড়ম্বর শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? বাগ প্লাস আড়ম্বর। ৫৭ ক। ৫৮ নম্বর প্রশ্ন, কোনটি অনবায়নযোগ্য জ্বালানি, মানে যা বারবার রিসাইকেল করা যায় না? এটা হলো কয়লা। ৫৮ গ, কয়লা, আর বাদ বাকি রিসাইকেল করা যায়। ৫৯ নম্বর প্রশ্ন, এ এর মান কত? এ হলো সূক্ষ্মকোণ বা থেটা। কস এ মাইনাস সাইন এ বাই কস এ প্লাস সাইন এ ইকাল টু মান দেওয়া আছে। একটু লক্ষ্য করি, আমাদের এই মানটা দেওয়া আছে কস এ মাইনাস সাইন এ বাই কস এ প্লাস সাইন এ ইকাল টু 1 মাইনাস রুট থ্রি বাই 1 প্লাস রুট থ্রি। এটাকে আমরা যোজন বিয়োজন করব, অর্থাৎ প্রথম অংশটুকু রেখে প্লাস করে দিব নিচের অংশটুকু, আবার প্রথম অংশটুকু রেখে মাইনাস করে দিব নিচের অংশটুকু। এটা লেফট হ্যান্ড সাইডেও করব, রাইট হ্যান্ড সাইডেও করব। আমরা যোজন বিয়োজন ক্লাস 9-এ সাধারণ গণিতে পড়ছি, অর্থাৎ সায়েন্স, কমার্স, আর্টস সব লেভেলের স্টুডেন্টরা এই যোজন বিয়োজন করতে পারে। তারপর ক্যালকুলেশন করে পেলাম কজ এ বাই সাইন এ, কজ এ বাই সাইন এ মানে কট এ, আর দুই পক্ষে মাইনাস উঠে যায়, কট এ সমান সমান পেলাম 1/√3। এখান থেকে ক্যালকুলেশন করে পেলাম এর মান 60 ডিগ্রি। ক্লাস 9-এর সাধারণ গণিত অংশ থেকে এই ম্যাথটা নেওয়া হয়েছে। এর মান পেলাম আমরা 60 ডিগ্রি। 59-এর উত্তর হলো 60 ডিগ্রি। ৬০ নম্বর প্রশ্ন, দাহগ্রাম ছিটমহল কোন জেলার অন্তর্গত? এটা হলো লালমনিরহাট। এটা অনেক পুরাতন প্রশ্ন, সাম্প্রতিককালে আবার আসছে। এটা হলো উত্তর হবে লালমনিরহাট। ৬১ নম্বর প্রশ্ন, এক্স মাইনাস ওয়ান বাই এক্স ইকাল টু 3 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান বাই এক্স স্কোয়ারের মান কত? অর্থাৎ যে মানটা দেওয়া আছে উভয় পক্ষকে আমরা বর্গ করে দিব। লক্ষ্য করি, এই মান দেওয়া আছে, উভয় পক্ষে আমরা বর্গ করে দিলাম, তাহলে পেলাম রাইট হ্যান্ড সাইডে 9, জাস্ট বর্গ। ক্লাস 6-7-এর স্টুডেন্টরা পারবে। ক্যালকুলেশন করে পাই এক্স স্কোয়ার প্লাস ওয়ান বাই এক্স স্কোয়ার ইকাল টু 11। তাহলে ৬১-র খ হলো 11। ৬২ নম্বর প্রশ্ন, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এটা হলো নাইট্রোজেন গ্যাস। বাদ বাকি সব গ্রিনহাউস গ্যাস। এটা হলো মিথেন, এটা কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড, সবগুলোই হলো গ্রিনহাউস গ্যাস। এটা বিস্তারিত পাবেন হলো ইন্টারমিডিয়েটের কেমিস্ট্রির ফার্স্ট পেপারে। সমিতি কোন লিঙ্গ? সমিতি হলো ক্লীব লিঙ্গ। বাংলা ব্যাকরণ অনুসারে ক্লীব লিঙ্গ আছে, সমিতি হলো ক্লীব লিঙ্গ। ৬৩ ক। ৬৪ নম্বর প্রশ্ন, 5টি সংখ্যার সমষ্টি ১০০, প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড় হলো 20, তাহলে প্রথম ও দ্বিতীয় সংখ্যার সমষ্টি হবে 20 গুণ 2 মানে 40। তৃতীয় ও চতুর্থ সংখ্যার সমষ্টি হলো 50, তাহলে চারটি সংখ্যার সমষ্টি হবে 50 প্লাস 40 90, শেষের সংখ্যা হবে 100 মাইনাস 90, তাহলে 10। ৬৪-র উত্তর হলো ক। একটু লক্ষ্য করি, দেখেন করে দেওয়া হলো দুইটা সংখ্যার প্রথম এবং দ্বিতীয় সংখ্যার সমষ্টি 2 দিয়ে গুণ করে দিব, কেননা এর গড় ছিল 20, এটা পেলাম সমষ্টি। তৃতীয় চতুর্থ সংখ্যার সমষ্টি দেওয়া আছে প্রশ্নে, এই দুটো যোগ করলাম, তাহলে চারটি সংখ্যার সমষ্টি পেলাম 90, তাহলে তৃতীয় লাস্ট যে নাম্বারটা হবে সেটা হলো 100 মাইনাস 90, 10। ৬৪-র ক। ৬৫ নম্বর প্রশ্ন, ইথানোয়িক অ্যাসিডের সংকেত কোনটি? CH3COOH, এটা হলো ইথানোয়িক অ্যাসিড, আর HCOOH এটা হলো মিথানোয়িক অ্যাসিড, আর এটা হলো ইথাইল অ্যালকোহল, এটা হলো হাইড্রোজেন কার্বনেট।
৬৬ নম্বর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে কোন ধাতুর উপর অন্য ধাতুর প্রলেপ দেওয়াকে কি বলে? এটা হলো ইলেকট্রোপ্লেটিং বলে। আমাদের সময় কেমিস্ট্রিতে ছিল, ক্লাস 9-10 এর বই কেমিস্ট্রিতে ছিল। ৬৭ নম্বর প্রশ্ন, সূর্য হতে কোন প্রক্রিয়ায় আলো পৃথিবীতে আসে? এটা হলো বিকিরণ প্রক্রিয়ায়। ৬৮ নম্বর প্রশ্ন, শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ব্যবহারিক অর্থ যদি ভিন্ন হয়, অর্থাৎ এক না হয়, ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ যদি এক না হয়, তাহলে সেটাকে যৌগিক শব্দ বলা হয়। ৬৮ খ। ৬৯ নম্বর প্রশ্ন, ক্লোরিন Cl2 অর্থাৎ ক্লোরিনের একটা অণু এর আণবিক ভর কত? এর আণবিক ভর হবে ৭১। একটু দেখে নিই। এটা হলো দুইটা ক্লোরিন পরমাণু একসাথে যুক্ত হয়ে একটা ক্লোরিন অণু তৈরি করছে। আর একটা ক্লোরিন পরমাণুর ভর হলো ৩৫.৫। তাহলে দুইটা ক্লোরিন পরমাণুর ভর হবে ৭১। ওকে, তাহলে ৬৯ এর উত্তর হবে গ, ৭১। এখানে কোনো ভুল নাই। ৬৯ এর গ। ৭০ নম্বর প্রশ্ন, সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? সৌম্য এর বিপরীত শব্দ হলো উগ্র। ৭০ এর গ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা।